হলো Zebronics Zeb-Warrior 4 2.0 স্পিকার। আর এই ভিডিওটিতে থাকছে এই স্পিকারটির আনবক্সিং, রিভিউ এবং সাউন্ড টেস্ট। তো এই স্পিকারটির কোম্পানি নেম আপনারা পাচ্ছেন Zebronics এবং মডেল নাম্বার পাচ্ছেন Zeb-Warrior 4 আর 2.0 স্পিকার। এছাড়া বক্সটির একদম ফ্রন্টে আপনারা পেয়ে যাবেন বেশ কিছু হাইলাইটেড ফিচার্স। এছাড়া বক্সটির একদম ব্যাক সাইডে যদি আসা যায় তো এখানে আপনারা পেয়ে যাবেন সমস্ত স্পেসিফিকেশনস এবং এমআরপি। তো বক্সে আপনারা এমআরপি পাবেন 1899 রুপিস অর্থাৎ 1899 টাকা। বাট এই স্পিকারটি আমি অ্যামাজন থেকে পারচেস করেছি অনলি 799 রুপিস অর্থাৎ মাত্র 799 টাকায়। তো আর দেরি না করে এবার ফটাফট স্পিকারটি আনবক্সিং করে নেওয়া যাক। তো এরকম একটা বক্স প্যাকেটিং এর সময় কিন্তু আপনারা পাবেন Zebronics Zeb-Warrior 4 এই স্পিকারটি। তো এখানে আপনারা পাচ্ছেন টোটাল দুটি স্পিকার। সো হিয়ার ইজ দ্য ব্র্যান্ড নিউ Zebronics Zeb-Warrior 4 সম্পূর্ণ ব্ল্যাক কালারের সঙ্গে। তো জাস্ট অসম ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা Zebronics Zeb-Warrior 4 কে পাচ্ছেন। তো ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায় তো স্পিকারটির একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন Zebronics এর লোগো। এছাড়া একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন একটি সিঙ্গেল 5 ওয়াটের স্পিকার এবং স্পিকার প্রোটেকশন হিসাবে কিন্তু আপনারা কিছু পাচ্ছেন না। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি ডাইরেক্ট স্পিকারটিতে হিট করতে পারছি। এছাড়া স্পিকারটির একদম রাউন্ড শেপের সঙ্গে কিন্তু আপনারা পাবেন RGB LED লাইট। এছাড়া এখানে আপনারা পাচ্ছেন নর্মালি একটা ডিজাইন। তো এই স্পিকারটাও ঠিক একই রকমভাবে আপনারা পাচ্ছেন এখানে একটি 5 ওয়াটের সিঙ্গেল স্পিকার Zebronics এর লোগো এবং পাচ্ছেন আপনারা RGB LED লাইট। এছাড়া ব্যাক সাইডের ডিজাইনটা আপনারা অনেকটা এইরকম পাবেন। এছাড়া স্পিকার দুটির বিল্ড কোয়ালিটি কথা যদি বলা যায় তো সম্পূর্ণ হার্ড প্লাস্টিকের সঙ্গে আপনারা এই স্পিকার দুটিকে পাবেন এবং পাবেন ম্যাট ফিনিশের সঙ্গে। তো ম্যাট ফিনিশ এবং হার্ড প্লাস্টিকের কম্বিনেশন হওয়ার জন্য কিন্তু স্পিকার দুটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাশ আসবে না বললেই চলে। এছাড়া স্পিকার দুটির একদম ফ্রন্টে আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন অনেকটা কার্বন ফাইবার শেপের ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকার দুটিকে দেখতে পাবেন, যেটা এই দুটি স্পিকারকে কিন্তু অনেকটা আকর্ষণীয় করে তুলেছে। তো আমার কাছে কিন্তু স্পিকার দুটির ডিজাইন নো ডাউট ভালো লেগেছে। তো এরপর আমি আসছি স্পিকারটির ওয়্যারে। তো এখানে আপনারা পাচ্ছেন 2.0 স্পিকার যেহেতু, তো সে কারণে কিন্তু আপনারা পাচ্ছেন একটি ওয়্যার। তো এখানে আপনারা পাচ্ছেন একটি USB পোর্ট এবং তার সঙ্গে আপনারা পাচ্ছেন একটি AUX পোর্ট। তো এই ওয়্যারটিকে AUX পোর্ট এবং USB পোর্টের কম্বো কেবিল বলা যেতে পারে। তো এছাড়া পাচ্ছেন আপনারা একটি ভলিউম কন্ট্রোল নব। তো এখানে আপনারা পাচ্ছেন একটি ম্যানুয়ালি ভলিউম সেটিং বাটন এবং তার সঙ্গে পাচ্ছেন আপনারা আর একটি বাটন যে RGB LED লাইটটা পাচ্ছেন স্পিকারটিতে। তো সেই RGB LED লাইটটি কিন্তু কন্ট্রোল করতে পারেন এই বাটনটির মাধ্যমে। এছাড়া স্পিকারটির কেবিল কোয়ালিটির কথা যদি বলা যায় তো যথেষ্ট বেটার কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা Zebronics Zeb-Warrior 4 এই স্পিকারটির কেবিলটাকে পেয়ে যাবেন। তো স্পিকার দুটি ব্লুটুথ স্পিকার না হওয়ার জন্য তেমন কিছু স্পেসিফিকেশনস কিন্তু আপনারা স্পিকারটিতে পাচ্ছেন না। তো স্পিকার দুটির ওয়েটের কথা যদি বলা যায় তো 500 থেকে 550 গ্রাম ওয়েটের মধ্যে কিন্তু আপনারা Zebronics Zeb-Warrior এই স্পিকার দুটিকে দেখতে পাবেন এবং খুবই লাইট ওয়েট। তো মনেই হচ্ছে না আমার হাতে দুটি স্পিকার আছে, এতটাই লাইট ওয়েটের সঙ্গে আপনারা এই স্পিকার দুটিকে দেখতে পাবেন। এছাড়া স্পিকারটির একদম নিচে আপনারা পাচ্ছেন রাবারের স্ট্যান্ড। তো এরপর আমি স্পিকার দুটিকে কানেক্ট করব এবং আমি আপনাদেরকে দেখাবো RGB LED লাইট। তো আপনারা এখানে পাচ্ছেন একটি USB পোর্ট যেটা আপনারা আপনাদের ল্যাপটপ বা কম্পিউটারের সঙ্গে কানেক্ট করতে পারেন এবং পাচ্ছেন একটি AUX পোর্ট যেটার মাধ্যমে কিন্তু আপনারা স্পিকারটির সাউন্ডকে শুনতে পাবেন। তো যাই হোক, তো আমি অলরেডি USB কেবিলটাকে ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি এবং একদম ফ্রন্টে আপনারা দেখছেন RGB LED লাইট। তো স্পিকার দুটি কিন্তু যথেষ্টই অ্যাট্রাকটিভ লাগছে এই RGB LED লাইটের জন্য। তো যাই হোক, এরপর আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করব এবং আমি আপনাদেরকে দেখাবো RGB LED লাইটের সেটআপটা। তো আর ততক্ষণে আপনারা ভিডিওটিতে একটি লাইক এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চটজলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন এই ধরনের নতুন নতুন গ্যাজেটসের আনবক্সিং এবং রিভিউ ভিডিও দেখবার জন্য। তো আমি অলরেডি স্পিকার দুটিকে ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি স্পিকার দুটির সাউন্ড কোয়ালিটি চেক করার জন্য। আর আপনারা যে সাউন্ডটা এখন শুনবেন সেটা কিন্তু শুনবেন সম্পূর্ণ ফুল ভলিউমের সঙ্গে এবং সাউন্ড চলাকালীন অবস্থাতেই আমি আপনাদেরকে দেখাবো RGB LED লাইটের সেটিংস।
Zebronics Zeb-Warrior 4 ছাড়াও আপনারা আনবক্সিং ম্যানিয়া 14 চ্যানেলে পেয়ে যাবেন Zebronics Zeb-Warrior 2 এই স্পিকারটির আনবক্সিং ভিডিও। তো ডেসক্রিপশনে এবং আই বাটনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, তো সেখান থেকে কিন্তু আপনারা Zebronics Zeb-Warrior 2 এই স্পিকারটির আনবক্সিং ভিডিও দেখে নিতে পারেন। সো এটা হলো Zebronics Zeb-Warrior 4 2.0 স্পিকার। তো আমি স্পিকার দুটির সাউন্ড কোয়ালিটি চেক করলাম, আমি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতে স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করেছি। তো যদিও এটা আউটডোর সাউন্ড কোয়ালিটি না, তাও আমি স্পিকারটি সাউন্ড কোয়ালিটি আউটডোরও চেক করেছি। ইনরুমে যদি আপনারা এই স্পিকারটি ইউজ করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনারা পাবেন ডিপ ব্যাস ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড এবং যথেষ্টই লাউড সাউন্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা পাবেন Zebronics Zeb-Warrior 4-এ। তো মাত্র 749 টাকার মধ্যে এই স্পিকারটির ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি জাস্ট অ্যামেজিং। তো একদম একটা কম্বো সেটআপ কিন্তু পেয়ে যাচ্ছেন Zebronics Zeb-Warrior 4 এই স্পিকারটিতে। এছাড়া আপনারা পাচ্ছেন Zebronics-এর মতো একটা ব্র্যান্ড। তো সবকিছু মিলিয়ে কিন্তু Zebronics Zeb-Warrior 4 জাস্ট অ্যামেজিং একটা স্পিকার। তো আপনারা কিন্তু স্পিকার দুটি পারচেস করতে পারেন, নো ডাউট ভালো স্পিকার। তো আমার কাছে এই স্পিকারটি যথেষ্টই ভ্যালু ফর মানি একটি স্পিকার বলে মনে হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো প্রোডাক্ট আনবক্সিং ভিডিওর সঙ্গে।